এদিকে বন্যা কবলিত এলাকায় সহযোগিতার জন্য ত্রাণ সংগ্রহের কাজ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীরা। শুক্রবার দিনভর গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে ছিল ত্রাণ দিতে আসা মানুষের উপচে পড়া ভিড়। যে যা পারছেন তাই নিয়েই বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসছেন। এই পরিস্থিতিতে সবাইকে বন্যার্ত মানুষের পাশে থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। কোনো জনসভা, প্রতিবাদ বা বিক্ষোভ সমাবেশ নয়, তারপরও লোকে লোকারণ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর। টিএসসি প্রাঙ্গণে চলছে ত্রাণ সংগ্রহের বিশাল কর্মযজ্ঞ। দেশের স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে ত্রাণ সহায়তা দিতেই টিএসসিতে ছুটে আসছে মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে তাই দেখা গেছে উপচে পড়া ভিড়। কিছুক্ষণ পর পর ব্যক্তিগত গাড়ি বা ট্রাক এসে দাঁড়ালেই সঙ্গে সঙ্গে ত্রাণ সামগ্রী নামানোর কাজে লেগে পড়ছেন শিক্ষার্থীরা। বন্যার্তদের সহায়তা দিতে অনেকেই পায়ে হেঁটে বা রিকশা করে ছুটে এসেছেন টিএসসিতে। কাপড়, শুকনো খাবার, ওষুধের পাশাপাশি অনেকেই দিচ্ছেন নগদ অর্থ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা শুক্রবার রাত পর্যন্ত $118,356 বেশি অনুদান সংগ্রহ করেছেন। শিক্ষার্থীরা জানান, পর্যাপ্ত পোশাকও রয়েছে তাদের সংগ্রহে। এখন প্রয়োজন ওষুধ, রিচার্জেবল লাইট, পাওয়ার ব্যাংক ও মোমবাতি। সহায়তা পৌঁছে দিতে বন্যা কবলিত এলাকায় যাচ্ছে ত্রাণবাহী ট্রাক। ভয়াবহ বন্যায় সবাইকে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। বিপ্রজিৎ চন্দ, টিভিএন 24 নিউজ ডেস্ক। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন 24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।